কই কোথায় গেলে আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা? দেখো একবার চলে এসেছি তো তোমাদের কাছে, তোমাদের ভালোবাসার টানে ছুট্টে ছুট্টে। কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। সঙ্গে নিয়ে এসেছি আমার কিন্তু সেই চেনা পরিচিত কবিতার ঝুলিটি, যাতে থাকে স্বরচিত কবিতা এবং অবশ্যই কিছু রিসাইটেল। আজ শোনাবো তোমাদের একটি নতুন রিসাইটেল। প্রতিবারের মতো এবারেও তোমাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই পুরো রিসাইটেলটি শুনবে এবং কোথাও একটু যদি ভালো লেগে থাকে তাহলে সকলের মধ্যে শেয়ার করবে। তাহলে আর দেরি নয়, শুরু করে দিই আজকের রিসাইটেল। কবি শুভ দাশগুপ্তের লেখা একদিন যাব। আমার যখন অল্প বয়স, দুরন্ত সেই 7-8, হই হুল্লোর টিফিন বেলায়, স্কিপিং দড়ি, ধপধপে ফ্রক। সেই কালে সেই ছোট্টবেলায় ছুটির পরে মস্ত আকাশ, অস্ত মেঘের রং মেখে বেশ আসতো কাছে, ডাকতো আমায়, বলতো সে, চল ঘুরতে যাবি? ঘুরতে ঘুরতে পাহাড় নদী, ঘুরতে ঘুরতে জঙ্গল বন, ঘুরতে ঘুরতে ধানের মাঠে, গাম ছাড়িয়ে পথ হারিয়ে। যাবি? বল না, যাবি? যাবি? খুব চাইতাম যাবই যাব, খুব চাইতাম পথ হারাবো, যেতাম না। তাই ঘরে বসেই জানলা দিয়ে দূর দেখতাম, ঘোষবাগানের গাছ ডিঙিয়ে, রেল ব্রিজের ওই পথ পেরিয়ে। দূর দেখতাম বিপুল সুদূর জানলা গলে, সন্ধে নামতো পূর্ণিমাতে চাঁদের হাসি। নিম গাছেতে কোকিল ডাকতো, তখন আমার অল্প বয়স, ঝিম ধরানো 7-8। অঙ্ক, ভূগোল, বাংলা, ফিজিক্স, চোখ রাঙানো দিদিমণি, অফিস ফেরত ক্লান্ত বাবা, রান্নাঘরে মায়ের জীবন, অল্প বয়স তখন আমার 7-8, আমার তখন 9 সেরে 10-এ উঠতেই ফ্রক নাই আর। প্রথম পেলাম, হঠাৎ পেলাম ছোট্ট একটা হলুদ খাবে 2-4 লাইনে প্রেম নিবেদন। বুকের ভেতর মাদল বাজলো, গা শিরশির অবাক আমি। ভেবে নিলাম মেঘ এসেছে, মেঘের মতোই সেও বলল, যাবি যাবি? দূরে যাবি? অনেক দূরে, বহু দূরে, সেখানে আর কেউ যাবে না, শুধুই আমি, শুধুই তুমি। কপতি আর কপত যেমন ঝর্ণা এসে পড়বে পায়ে, বৃষ্টি এসে ঝরবে গায়ে, রামধনু রং মাখতে যাবি? যাবি যাবি? দূরে যাবি? মাথার মধ্যে গান বাজলো, বুকের ভেতর বৃষ্টি এলো, তারই কথা, তারই কথা ডাক দিয়েছে, দূর যে আমার। কলেজ শেষের বড় বেলায়, চশমা তখন আমার চোখে, মাঘ মাসে ভর সন্ধ্যাবেলায় সানাই বাজলো বাসন্তী সুর। শুভ দৃষ্টি, নতুন জীবন, ফুলসজ্জা, ঢেউ ঢেউ রাত, রক্তে দোলা শিথিল খোপা, হাত পা অবশ, ঝিম ধরানো। তখনও মেঘ জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে ডাক পাঠালো, বলল, কিরে যাবি না? চল দূরে দূরে, অনেক দূরে। চোখ বুজে সেই পাহাড় দেখি, ঝর্ণা দেখি, অরণ্য বন ডাক পাঠালো, ডাক পাঠালো। কিন্তু হায় রে বন্দি জীবন, আসবাবে ঘর উঠল ভরে, ডাইনে সোনা বাঁয়ে রূপা,
হাসির জোয়ার, লোক লস্কর, দামি জীবন, ব্যস্ত সময়। সেই মানুষই মেঘ নয় আর, ডাক পাঠায় না দূরের বনের। চারপাশে সব সুখের বৃষ্টি, প্রাণ ভরানো, মন মাতানো। আমি কেবল আটকে গেলাম আসবাবে আর রান্নাঘরে, ব্যালকনি আর ডাইনিং যেতে সেই মানুষই। কেবল বাড়ে, টাকায় বাড়ে, নামে বাড়ে, আমি কেবল আটকে গেলাম, সুখের খাঁচায় বন্দি হলাম। ছেলে তখন স্কুলেতে আর মেয়ে তখন কলেজগামী। রুটিন বাঁধা, রুটিন মাপা জীবনযাপন। জানালা দিয়ে কেবল দেখি মেঘ ডেকে যায়, মেঘ ডেকে যায়, ঝরা ফুলের দল ডেকে যায় চৈতি হাওয়ায়, ক্লান্ত বেলায়। এখন আমার চুলের রেখায় রূপলি দাগ, বাল্য বয়স, চোখের কোণে শালিক পায়ের চিহ্ন আঁকা। বাড়ল বয়স, না রে আকাশ, না রে বাতাস, আমার যাওয়া আর হলো না। দূরের নদী, দূরের পাহাড়, দূরের হয়েই থাকলো দূরে। ঘন সবুজ সেই অরণ্যে আমার যাওয়া আর হলো না। তবু আকাশ, যাব, হয়তো আমি যাব। আজ নয় কাল ছিঁড়বে বাঁধন, সব আয়োজন ক্ষান্ত হবে। ভাঙবে রুটিন, ভাঙবে কারা, হয়তো তখন যাব। দাঁড়া আকাশ, যাব, দাঁড়া বাতাস, যাব। বাঁধা পথে বাঁধন ছিঁড়ে এবার পথ হারাবো। বন্যি শিখায় জ্বলতে জ্বলতে, দাও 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 পুড়তে পুড়তে। ভস্মরানীর ডানায় ডানায় তীব্র টানে উড়তে উড়তে। যাব রে মেঘ, যাব, যাব রে মেঘ, যাব, যাব রে মেঘ, যাব। কণ্ঠে শ্রাবন্তী সাহা। সকলকে পুনরায় আর একবার অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি এখানেই আমার রিসাইটেলটি শেষ করছি। যারা আমার এই ছোট্ট কবিতার চ্যানেলটিতে একদম নতুন, তাদের সকলকে বলি অবশ্যই আমার কবিতাগুলো শুনবেন এবং যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট কবিতা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে এখানেই শেষ করি। সকলে ভালো থাকবেন। নমস্কার।